আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রায়হান রোহান। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে পাখির হাট দেখানো আপনাদেরকে। আপনারা অনেকেই বাসায় পাখি লালন পালন করতে বা পছন্দ করেন, তো তাদের জন্য এই ভিডিওটা করা। আপনারা অনেকেই হয়তোবা জানেন না কোথায় পাখি কেনা বেচা হয়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজধানীর মিরপুর 10 নম্বরের খুব কাছে, মিরপুর 13 নম্বর বলে, অর্থাৎ এদিকে হচ্ছে 10 আর এই দিকটা হচ্ছে 14 নম্বর। ঠিক মাঝখানটায় যে জায়গাটি, এটি হচ্ছে 13 নম্বর বলা যায়। রাস্তার উল্টা পাশে হচ্ছে পুলিশ কনভেনশন হল, ঠিক তার অপোজিটেই এই জায়গাটা। এখানে পাখি কেনা বেচা হয়। আপনারা এখানে দেখতে পাবেন যে ইসলামী ব্যাংক মডেল স্কুল অ্যান্ড কলেজ, এখানেই একটা ছোট হাট বসে। অনেকেই যারা পাখির ব্যবসা করেন বা যারা কিনতে চান তারা এখান থেকে পাখি কেনা বা বিক্রি করা সংগ্রহ করে থাকেন এবং অনেকেই বিক্রি করেন। এখানে নানান জাতের কবুতর পাওয়া যায় এবং নানান ধরনের পাখি পাওয়া যায়। তো সবাই এখানেই কেনাবেচা করেন। আপনি দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতাদের সরগরম অবস্থা। এই জায়গাটায় প্রতি শনিবারে হাট বসে এবং দুপুরের পর এই হাটটা ভেঙে যায়, কারণ পুলিশ এসে তখন সবাইকে উঠিয়ে দেয়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কবুতর, কি জাত এটার? কার? আপনার? হ্যাঁ, উমা। কত করে এগুলা? 2000 টাকা জোড়া। অর্থাৎ এই যে কবুতরগুলো দেখছেন এগুলা উমা জাতের না, এগুলা 2000 টাকা জোড়া। আর এটা কোন জাত? হ্যাঁ, বাংলা। এটা কত করে? কত করে? তিনটা নিলে একদম 500 টাকা। অর্থাৎ এখানে এই যে বিভিন্ন ধরনের রঙের কি সুন্দর সাদা ধবধবে সাদা কবুতর। এটা কার? আপনার? হ্যাঁ, আরেকজনের না? আচ্ছা, কবুতরের হাট দেখালাম। এই পাশেও অনেকগুলো কবুতর আছে, বাজরিগর পাখি আছে, টিয়া পাখি আছে। আচ্ছা, আমরা একটু টিয়া পাখিগুলো দেখি। অনেকদিন পরে টিয়া পাখি দেখলাম। কত করে? কার কার এটা? আপনার? 5,500। এই এক জোড়া টিয়া পাখির দাম 5,500 টাকা। দেখো, বাংলাদেশি। আপনি কি এগুলো পালেন? আচ্ছা, ধরেন কোথেকে? হ্যাঁ, কিনে আনেন। আচ্ছা, কিনে এলে পালেন। আচ্ছা, ওর বিশেষত্ব আছে কোনো? কথা শিখাইতে হবে? আচ্ছা, আপনি কিছুই শিখেন নাই? শিখে নাই না? টিয়া পাখি কথা বলে? আচ্ছা, এই টিয়া পাখির জোড়া 5,000 টাকা চাচ্ছে। টিয়া পাখি নাকি কথা বলে। আর এটা হচ্ছে বাজরিগর, আর উপরেরটা হচ্ছে কবুতর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরো দুটো সুন্দর পাখি। হ্যাঁ, ভিডিও করা নিষেধ। কি পাখি এমনি? হ্যাঁ, লাম্পার। আচ্ছা, অরিজিনাল নাম বলছো তো? আচ্ছা আচ্ছা। এইদিকে আরো অনেকগুলো কবুতর এবং খুব সুন্দর একটা, এটা কি কবুতর? হ্যাঁ, লক্ষা। আচ্ছা, কত এগুলো দাম? আপনার? কত দাম? 1500 টাকা। খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। পেছনের যে লেজটাকে ময়ূরের মতো পেখম করে ধরে রাখে এরা। ধবধবে সাদা, একটু ময়লা নেই তার গায়ে। ঘটনা কি? মানে ওয়াশ করে আনে, গোসল করে আনে? নিজেরাই করে। আচ্ছা, খুব পরিচ্ছন্ন পাখি। নিজেরাই নাকি গোসল করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। আচ্ছা, পুরো এই সড়কের এই প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পুরোটাই পাখির কেনা বেচা হয়। আপনারা চাইলে এখান থেকে পাখি এবং খাঁচা, খাবার সব কিছুই কিনতে পারেন। ঠিক এই পাশে অনেকগুলো দোকান রয়েছে, এগুলোতে পাখির খাবার, খাঁচা সব কিছুই বিক্রি হয়। আপনারা চাইলে এখানে এসে কেনাকাটা করতে পারেন। মিরপুর 13 পুলিশ কনভেনশন হলের ঠিক উল্টা পাশে দেখুন বিশাল একটা খাঁচা। এই খাঁচাগুলো